ओके सो विटामिन इज इम्पोर्टेंट कंपाउंड ऑफ आउट ऑफ सिक्स मेजर एलिमेंट्स लाइक कार्बोहाइड्रेट फैट प्रोटीन मिनरल्स एंड विटामिन एंड वाटर्स एंड भीटा मीन्स लैटिन टर्म इट इज मीन्स द लाइफ एंड भी So, what are the topics related to the vitamins? First, introduction, general characteristics of the vitamin, general function of the vitamins, and classification structure, individual characteristics of the particular vitamins, individual dietary source, and the individual mechanism of action and individual function. First, the vitamin, they come from the Latin word vita, means life. Okay, vita means life. That means life process. Biochemistry, bios means life, or juice of life and vita means the life and vitamin are the organic compound it's in a food that are needed for the very small amount it is needed very small amount but it is very essential amount for the growth and for the maintenance of the good health for your good health and the preventive action basically the prophylactic of the different types of disease vitamin are very very essential so you can continue as per the recommended daily dose I think your health even very good and very good position in your in the end of the life even your age also not increase that means say je your age today are the 20 years after 5 years that is 27 but you looks like a 22 because you takes the vitamin continue as per the dekho which vitamin is essential for which acts as a anti aging effect that everybody must eat the eat certain amount of vitamins to stay the healthy okay the vitamins are the chemicals found in the very small amount in many different foods so that's why we take either vitamins or you takes fruits every day 4 to 5 types of different fruits you takes a small amount I think this requirement can be fulfilled and this vitamin is very essential for continuing your metabolism because it acts as a coenzyme as well as the prophylactic action of different types of disease or diseases what are the general characteristics of the vitamins vitamins are the required in the small quantity in the diet because they cannot be synthesized in our body only some vitamins like vitamin B12 which is synthesized in our intestinal flora by the microbes in the lactobacillus that's why only one vitamin is synthesized and that's why when you takes the vitamin simultaneously I talking with you when you take the antibiotics this lactobacillus can be destroyed so in that case you must add it the vitamin okay so you can take the vitamin also otherwise this lactobacillus can be destroyed so you know, nowadays there's some preparation of the antibiotics along with the lactobacillus or you can take some vitamins along with the antibiotics when you take the antibiotics always you must take with vitamins doctor prescribe koruk ba na koruk you take the vitamins that will be helpful for your life process and the water generally we are classified water soluble vitamin cannot be stored so generally two types of vitamin one is the water soluble vitamins another is the fat soluble vitamins this water soluble vitamins cannot be stored so that's why BCP in the class of water soluble vitamins so you take this vitamin and generally this B complex group of vitamin which is essential for the coenzyme action and others vitamin which are used for the basically the prophylactic especially for the fat soluble vitamin so this water soluble vitamin you takes much more amount there is no problem because it is water soluble if it is excess there is no hypervitaminosis there is no chance of any adverse effect so you can take much more amount of water soluble vitamins but there is no problem because it will be excreted through the urine and the significant amount of the fat soluble vitamins can be stored in the adipose tissue and the liver okay fat soluble vitamin A D E K that will be stored so in that case you can use a limited dose otherwise it will be a problems the vitamins synthetic vitamin are identical to the natural vitamins okay so better
in case of natural vitamin, it will be better. Synthetic also same because the structure is the same. But once the growth and development are completed, the vitamins is remain essential. Suppose your growth and development is completed, but still now the vitamin is an essential component for remain the essential nutrient for the health healthy maintenance of the cells, tissue and the organ. So vitamin is so important. That's why vitamin is known as a life. Vitamins mean the vitamin, your life process can be continued by the vitamins. Even your aging process, that can be prevented by the vitamins, like vitamin C antioxidant, like vitamin C, vitamin A and the vitamin E. So you can take every day this type of vitamin, especially the C, because it is water soluble. If you excess, there is no problem. It's also help for the immune function. That's why in the COVID coronavirus, always the vitamin C is prescribed. One is the immunity, increase your immunity function. Another is the antioxidant function. So the huge activity of vitamin E and C for anti-aging activity, or that is called to prevent your age. That means যে যার বয়স আজকে 20 কালকে 21 হবে না তা না 21 হবে বাট ইউ লুকস লাইক এ 20 ইটস দ্য ফাংশন অফ ডিফারেন্ট ভিটামিনস দিস ইজ দ্য জেনারেল ফাংশন বাট ইন্ডিভিজুয়াল ইউ নো দ্য জেন বেটার ইউ নো ইন কেস অফ ইন্ডিভিজুয়াল ভিটামিন ফাংশন ভিটামিনস আর দ্য হেল্পফুল ফর দ্য হেলথ অ্যান্ড লাইফ অফ দ্য বডি ইট ইজ দ্য ফলোয়িং রেসপেক্টস দে বিল্ড আপ দ্য রেজিস্টেন্স অফ দ্য বডি এগেনস্ট দ্য ডিজিজ দিস ইজ দ্য মেইন ইম্পর্টেন্ট ফাংশন অফ দ্য ভিটামিনস দে বিল্ড আপ দ্য রেজিস্টেন্স অফ দ্য বডি সো যদি তোমার বডিতে ভিটামিন লেভেল কম থাকে আমরা কিন্তু উই আর নট বদার উই ক্যান নট কনসার্ন অ্যাবাউট দ্য কনসেন্ট্রেশন অফ দ্য ভিটামিন ইন আওয়ার বডি যদি না কনসার্ন হয় তাহলে ইউ টেক এভরি ডে দ্য ভিটামিনস দ্যাট উইল বি মেনটেন ইউর কনসেন্ট্রেশন সো বিল্ড আপ ইয়ার রেজিস্টেন্স অফ দ্য বডি তার মানে ভিটামিনের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা একমাত্র ক্ষমতা কার আছে ভিটামিনের এই জন্য যদি ইউ টেক এভরি ডে ভিটামিনস লিমসি ও সাকসি দিস টাইপ অর মানে ভিটামিন সি অ্যাসকরবিক অ্যাসিড অর আদার ভিটামিন আই থিঙ্ক দের ইজ এন লো চার্জ অফ ডিফারেন্ট টাইপস অফ ডিজিজ অ্যান্ড সাইমেলটেনাসলি ইট হেল্প ফর দ্য মেটাবলিজম মিটস অ্যাক্স এ কোএনজাইম উই আর নো ভেরিয়াস কোএনজাইমস লাইক বি ওয়ান থায়ামিন এর থেকে TPP, thiamine, pyrophosphate, you know it. So I mean, details we discuss later on. And prevent the cure, another importance, the prevent and cure of the various diseases caused by the deficiency. Okay, various deficiency disease, vitamin deficiency disease, that was prevented by the use of vitamins. Helps the digestion, utilization of the mineral salt and the carbohydrate in the body. So the carbohydrate, minerals and the digestion, that will be helped by the vitamins. Stimulate and gives the strength to digestive and nervous system also. Not only the digestive but also nervous system. In case of suppose you are weak and some pain feeling due to the nervous problem, in that case the doctors always prescribe a neurobian port or neurobian injection or the capsule, because it's help for the nerves transmission, nerve impulse transmission. Helps for the health protection of your health protection of your healthy protection. And a normal, healthy and strong body can be done by the vitamins. So help maintenance for the proper health and normal growth. So I think this is needed for all the human beings, not only human, animal also, but especially for the human beings to help maintenance a proper health. Not fatty, not slim. Not slim is better, but not weak or ruin that type of a proper health and normal growth, that will help by the vitamin. So you take, my suggestion is you take every day vitamin, or you take some fruits in your daily food contents. Daily food er moddhe jena vitamin mane fruits thake, 3 to 4 different types of fruit, different types. Tumi ek din hoyto ek kilo am khe nile, that is not better, but you take one piece of mango, one piece of banana, one piece of pomegranate are different. 3 to 4 different types of fruits. I think it will be better for you. Because you take these fruits and take the different types of vitamin, and that will be help for the proper health and normal growth. Generally, all the actress basically take the fruit juice. Basically, they are not taking the much more amount of carbohydrate, fat, protein. Generally, they take the fruits. That's why they look like a same age, like a, as 60 age, 50 age, same age, 30 age, like a 30 age. আমরা
30 বছরেই মনে হচ্ছে যেন অর্ধেকটা বুড়ো হয়ে গেছিস, আর আমাদের দেখতে অনেকটা লাগে, কিরকম লাগে 60-30-তেই মনে হচ্ছে 40-60 হয়ে গেছে, কিন্তু ওদের 60-তে মনে হচ্ছে 30 লাগছে। দ্যাট ইজ দ্য বিউটি অফ ভিটামিন, এবং সেটা একমাত্র সম্ভব ইউ টেক এভরিডে প্রপার ভিটামিনস। ওকে, নেক্সট দ্য ক্লাসিফিকেশন অফ দ্য ভিটামিনস, ওয়ান ইজ দ্য ফ্যাট সলেবল ভিটামিনস, অ্যানাদার ইজ দ্য ওয়াটার সলেবল ভিটামিনস, ভিটামিন এ ডি ই কে, এ ডি ই কে অলিফিনোয়েড, ডিজি মানে ক্লাস 10-9 ফ্রম দিস, সো আই ডিড নট ডিসকাস ডিটেলস অ্যাবাউট দিস। ফ্যাট সলেবল মিনস দোজ ভিটামিন হুইচ আর সলেবল ইন দ্য ফ্যাটস, সো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট, দ্য ফ্যাট সলেবল ভিটামিন, হোয়াট আর দ্য অ্যাবজর্পশন, হোয়াট আর দ্য ট্রান্সপোর্ট সিস্টেমস, হাউ টু অ্যাবজর্ব, সাপোজ ইউ টেক সাম ভিটামিনস বাট ইট ইজ নট অ্যাবজর্ব, দেয়ার ইজ এ প্রবলেমস। নেক্সট ইজ দ্য অ্যানাদার ইজ দ্য ওয়াটার সলেবল ভিটামিন বি সি পি, BCP, here only B and C, and another vitamin B1, B complex group of vitamin like B1, B2, riboflavin, thiamine, here kintu along with the chemical name ekta structure dewa ache, dekho vitamin B1 the thiamine, vitamin B2 riboflavin, B3 vitamin B5 bentathymic acid, B6 pyridoxine, B7 B9 sobar kintu chemical name ache mukhosto korbe, B12 সায়ানো কোবালোমাইন্স, দিজ আর দ্য ভিটামিন, অল আর দ্য ভিটামিনস, দে ভেরি গুড প্রেজেন্টেশন বাই দিস, ইট ইজ এ ভেরি ভিটামিনস, ভিটামিনস মানে ফ্রুটস, দিস ইজ দ্য অনলি সোর্স, সো দিজ আর দ্য ভিটামিনস, দে শর্ট ক্লাসিফিকেশন, ওয়াটার সলেবল ভিটামিন বি কমপ্লেক্স অ্যান্ড দ্য কমপ্লেক্স ভিটামিনস লাইক দ্য নন কমপ্লেক্স বি কমপ্লেক্স অনলি দ্য অ্যাসকর্বিক অ্যাসিড, ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর ইউর লাইফ, অ্যাসকর্বিক অ্যাসিড অ্যান্ড ভিটামিন সি, but simultaneously I talking with you, ascorbic acid is very essential and very good for immunity as well as the anti-aging and antioxidant property. Your age will be remain same, you take every day ascorbic acid, but simultaneously I talking with you, you can remember it, never use ascorbic acid in the dissolved or in the hydrated form. So that's why when you take the vitamin, it will be kept in the fridge. Suppose after opening the strip, this ascorbic acid or limsi saksi, nowadays মানে এই সময় তো আমার মনে হয় সবার বাড়িতেই এই লিমসি বা সাক্সি আর অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন রয়েছে, কিন্তু খুলে দেওয়ার পরে অনেক সময় দেখবে একটু হাইড্রেটেড, মানে অ্যাকচুয়ালি এটা হাইগ্রোস্কোপিক সাবস্টেন্স, সেই জন্য কিছুটা হাইড্রেটেড হয়, এবং এইটা যে ফর্ম দ্যাট ইজ কল দ্য ডাইহাইড্রো অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যান্ড দিস ডাইহাইড্রো অ্যাসকর্বিক অ্যাসিড ইট ইজ ভেরি মাচ টক্সিক টু দ্য বডি, সো ইন দ্যাট টাইপ অফ ভিটামিন ইউ ক্যান discard it. Okay, am I understand? So very true. Hello, Dr. Chirani. Hello, Hassan. Saurabh, what is the vitamin C? Ache, hai ache sir. Kothay rekhecho? Emni? Emni rekhechi sir. Haan? Vitamin C emni noy fridge e rakhbe sob somoy. Thik ache? Ache, ebar jar barite fridge nei, নর্মাল এতে রাখতে পারো, হয়তো অসুবিধা হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে হাইড্রোলাইসিস হয়, এবং স্ট্রিপটা খোলার পরে যদি দেখো যে কোনো রকমভাবে ওটা ওয়াটার মানে গলে গেছে, তাহলে কিন্তু ওটা ইউজ করবে না, ওটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাসকর্বিক অ্যাসিড প্লাস H2 ইকুয়াল টু ডাইহাইড্রো অ্যাসকর্বিক অ্যাসিড, ইট ইজ ভেরি টক্সিক, ঠিক আছে, মনে থাকবে? হ্যাঁ স্যার মনে থাকবে, বাট ইটস সেলফ অ্যাসকর্বিক অ্যাসিড ইজ ভেরি ইম্পর্টেন্ট, ইটস ইনক্রিজ দ্য ইমিউনিটি পাওয়ার, সেই জন্য দেখো কোভিডে ভিটামিন সি প্রত্যেক দিনই খেতে হয়, এবং তোমরা যদি নিজেরাও খেয়ে থাকো, যাদের হয়নি তারাও কিন্তু এফেক্ট পাবে। আরেকটা সাইমেলটেনিয়াসলি এফেক্ট রয়েছে এর, অ্যান্টি এজিং এফেক্ট অর অ্যান্টি অক্সিডেন্ট, যত বডিতে এই যে স্ট্রেস কন্ডিশন, সবাই প্রায় স্ট্রেস কন্ডিশনে আছে, পরীক্ষার জন্য স্ট্রেস কন্ডিশন, মোবাইল ফোন দিচ্ছে না তার জন্য স্ট্রেস কন্ডিশন, ছেলেরা বাইক দিচ্ছে না বাবা তার জন্য স্ট্রেস আছে, প্রত্যেকেই অল আর স্ট্রেস ডিউ টু এনি কজ, বাট সেই সব স্ট্রেসকে রিমুভ করার জন্য একটা এনজাইম আছে এসওডি, এসওডি হচ্ছে কি জানে সুপার অক্সাইড ডিসমিউটেজ, বাট ইফ ইউ ফেল দিস সুপার অক্সাইড ডিসমিউটেজ দেন দি ইয়োর বডি অর দ্য সেল উইল বি ডিস্ট্রয়েড ডিউ টু দ্য ফ্রি রেডিক্যাল অর ডিউ টু দ্য অক্সিডেশন, সো অ্যাসকর্বিক অ্যাসিড হুইচ অ্যাক্টস এজ এ অ্যান্টি অক্সিডেন্ট টু প্রিভেন্ট দ্য অক্সিডেশন, যাতে লাংস হার্ট ড্যামেজ হয়ে যাতে হাইপার টেনশন ব্লাড সুগার ক্যান্সার এই ধরনের ডিজিজ যাতে না হয়, তার জন্য অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে ভিটামিন সি and simultaneously tocopherol two vitamins which is very very helpful for the for prevent your age or oxidation, that's why it is called the a natural antioxidants, and your age will be remain same, you take every day vitamin C and the
টোকোফেরল, ওয়ান ইজ দ্য ওয়াটার সলেবল অ্যান্ড দিচ্ছে ফ্যাট সলেবল। বাট ইটা বেশি আমি এটা ইউজ করি, বাট ইটে ইতে একটু লিমিটেশন আছে, বিকজ ইট ইজ এ ফ্যাট সলেবল ভিটামিন, দের ইজ এ চান্স অফ হাইপার ভিটামিন হাইপার ভিটামিনোসিস, বাট ইন কেস অফ ভিটামিন সি দের ইজ এ নো প্রবলেম। সো ইউ টেক্স এভরিডে ভিটামিন সি ওয়ান অর টু ট্যাবলেট, দের ইজ এ নো প্রবলেম, বরং ইট উইল বি এ বেটার এফেক্ট, বিকজ ইট হ্যাজ নো কোএনজাইম অ্যাক্টিভিটি, বাট ইট ইজ এ ইমিউনিটি, গুড ইমিউনিটি পাওয়ার অ্যান্ড অলসো অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি। অ্যান্ড ইন কেস অফ ভিটামিন বি কমপ্লেক্স, দিয়ার দে উইল বি ক্লাসিফাইড ইন্টু এ থ্রি গ্রুপস, ওয়ান ইজ দ্য এনার্জি রিলিজিং ফ্যাক্টর্স এ ভিটামিনস, অ্যান্ড আর হিমাটোপোলাইটি অ্যান্ড আদার্স, দ্যাট মিনস ওয়ান ইজ দ্য এনার্জি রিলিজিং, দ্যাট মিনস অল ইউজ আজ এ কোএনজাইম, থায়ামিন, বি ওয়ান, টিপিপি, রাইবোফ্লোমিন, এফএডি, এফএমএম, নিয়াসিন, এনএডিপি, বায়োটিন অ্যান্ড পেন্টাথেমিসিন, বি ফাইভ অ্যান্ড বি সিক্স অলসো পাইরিডক্সিন। ওকে, এখানে ওটা পাইরিডক্সিন রয়েছে অ্যান্ড আদার্স, অ্যান্ড হিমাটোপয়েটিক দ্যাট মিনস দে আর যে ইনক্রিজ দ্য ব্লাড কনসেন্ট্রেট ব্লাড আরবিসি লেভেল অর ব্লাড কনসেন্ট্রেশন হিমোগ্লোবিন লেভেল ইন, দ্যাটস ওয়াই ইট ইজ কল দ্য হিমাটোপয়েটিক। অ্যাকচুয়ালি পয়েলিক রয়েছে, এটা হচ্ছে পয়েটিক হবে, মানে পোয়েলিটিক পোয়েলিটিক, তো ফলিক অ্যাসিড অ্যান্ড ভিটামিন বি টুয়েলভ। সেই জন্য দেখবে সবসময় মেয়েদের দেখবে যখনই দেখ স্বাস্থ্যকেন্দ্রে যায় যদি উইকনেস ফিল করে, অলওয়েজ ভিটামিন বি টুয়েলভ উইথ ফলিক অ্যাসিড দেওয়া হয়, বিকজ ইট ইজ ভেরি এসেন্সিয়াল ফর ইয়র কনসেন্ট্রেশন যাদের অ্যানিমিক পেশেন্ট, অ্যান্ড উইথ আয়রন ট্যাবলেট। আদার্স ভিটামিন লাইক পাইরিডক্সিন অ্যান্ড পাইরিডক্সাল অ্যান্ড পাইরিডক্সালামাইন, ইট ইজ এ গ্রুপ অফ ভিটামিন বি সিক্স ইন দ্য ডিফারেন্ট ফর্ম, পাইরিডক্সিন, পাইরিডক্সালামাইন অ্যান্ড পাইরিডক্সিন। ওকে, সো দিজ আর দ্য ওয়াটার সলেবল ভিটামিনস, ক্রাইটেরিয়া ফর দ্য ওয়াটার সলেবল অ্যান্ড ফ্যাট সলেবল অ্যাবজর্পশন বাই দ্য ডায়েট ডাইরেক্টলি টু দ্য ব্লাডস ওয়াটার সলেবল ভিটামিন, দেয়ার ইজ নো প্রবলেমস, বাট ফর ইন কেস অফ ফ্যাট সলেবল ভিটামিন ইট উইল বি ভায়া ল্যাম অর ভায়া সিএম সেন্ট্রাল, কি হবে দেখতে হবে। নেক্সট ট্রান্সপোর্ট বাই ফ্রি অ্যান্ড রিকোয়ার কেরিয়ার সিস্টেম, সো ইট ইজ বেসিক্যালি দ্য ফ্যাট সলেবল ভিটামিন বাই দ্য অ্যাক্টিভ ট্রান্সপোর্ট সিস্টেম, বাট ওয়াটার সলেবল ভিটামিন ইজ ভেরি ফাস্ট অ্যান্ড ভেরি ইজিলি সলেবলাইজ, স্টোর সার্কুলেট ফ্রিলি, দেয়ার ইজ নো স্টোর, বাট ইন ইন দ্য সেল ইট উইল বি স্টোর, এক্সক্রিয়েশন ইন দ্য ইউরিন বাট স্টোর ইন দ্য ফ্যাটস, টক্সিসিটি পসিবলি দ্য লো ওয়েট সাপ্লিমেন্ট বাট লাইকলি সাপ্লিমেন্টারি, মানে টক্সিসিটি লেভেল রয়েছে ইন কেস অফ ভিটামিন ফ্যাট সলেবল ভিটামিনস। রিকোয়ারমেন্টস এভরি ডে, এভরি টু টু থ্রি ডেজ অ্যান্ড এভরি উইক, ওকে এভরি উইক, সেই জন্য কনসেন্ট কমপ্লিটলি লো। অ্যান্ড লাস্ট ওয়ান ইজ দ্য ভিটামিন এ, ওকে হ্যালো কতক্ষণ টাইম আছে আর, ভিটামিন এ এনি টাইম আছে, ওকে নো প্রবলেম, সেটা বেটার না এটা বেটার দেখি, জাস্ট আরেকবার দেখিয়ে দিচ্ছি ভিটামিন ডেফিনেশনটা কিন্তু ভালো করে মুখস্থ করবে। ভিটামিন আর দ্য অর্গানিক নিউট্রিয়েন্ট দ্যাট আর রিকোয়ার স্মল কোয়ান্টিটি ফর এ ভ্যারাইটি অফ বায়োকেমিক্যাল ফাংশন অ্যান্ড ইটা বেটার অ্যান্ড হুইচ জেনারেলি ক্যানট বি সিনথেসাইজ ইন দ্য বডি, ইট মাস্ট বি সাপ্লাইড ইন দ্য ডায়েট। ক্যারেক্টারিস্টিক অফ দ্য ভিটামিন তো আগেই বলেছি, ক্যারেক্টারিস্টিক অফ দ্য ভিটামিন, ভিটামিন আর দ্য নন এনার্জি রিলিজিং, দে ডু নট অ্যান্ড ফর্ম দ্য ভিটামিনস দ্য প্রিকসার্স অ্যান্ড হোয়াট আর দ্য ভিটামিনস নিউট্রিয়েন্ট মাইক্রোগ্রাম অর মিলিগ্রাম পার ডে, ভিটা যুক্ত অ্যানিমেলস যুক্ত ভিটামিনস অ্যান্ড দ্য ভিটামিনস ক্যান বি ডিস্ট্রয়েড বাই দ্য কুকিং অর স্টোরেজ, ওকে সো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টার্স। ভিটামিন ডিউ টু ইম্প্রপার সোজে বিশেষ করে পিতৃত্ব প্রবলেম, কোনো সময় রান্না করবে সব কিছুকে রান্না করে খেয়ে নেবে, তো দেয়ার যে প্রবলেমস সাম প্রবলেমস, ফলে কোনো ভিটামিন কিন্তু যে কোনো ভিটামিন ফ্রুটস ট্রুটস কখনো কিন্তু বয়েল করলে দেয়ার যে চান্স অফ ভিটামিন এফেক্ট অফ দ্য ভিটামিন অ্যান্ড অলসো ইম্প্রপার স্টোরেজ, যেমন ভিটামিন সি এর ক্ষেত্রে বললাম এক্সপোজার টু অক্সিজেন ওয়াটার সলেবল ভিটামিন এ ডি কে অ্যান্ড এক্সপোজার টু ভায়োলেট আল্ট্রা ভায়োলেট রে দেয়ার যে চান্স অফ লাইক রাইবোফ্লোবিন অ্যান্ড বিটা ক্যারোটিন হুইচ ইজ প্রেজেন্ট ইন দ্য ভিটামিন এ অর ভিটামিন সি। ডেলি ভ্যালু, হোয়াট ইজ দ্য ডেলি রিকোয়ারমেন্ট ডোজ, দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট, আই থিঙ্ক ইউ ক্যান রিমেম্বার ইট, ভিটামিন এ 1-3, ভিটামিন বি 1-32 দ্যাট ইজ এম জি 30-200 mg, ভিটামিন বি 12-25-200 mg, ভিটামিন বি 30-100 mg, ভিটামিন বি 5 পেন্টাথেমিক অ্যাসিড 20-500 mg,
ভিটামিন B6 10 টু 15, ভিটামিন B12 5 টু 8, অ্যান্ড H ইজ দ্য বায়োটিন, ইউ ক্যান রিমেম্বার ইট, হোয়াট ইজ বায়োটিন H 300 টু 5000, অ্যান্ড C অ্যাসকর্বিক অ্যাসিড 2 টু 12 ইন গ্রাম, হ্যালো বলো, কোলেস্টেরল 10 গ্রাম, গণেশ অ্যাড করতে বলছে, আর গণেশ অ্যাড করে লাভ নেই, গণেশ উল্টে গেছে, হি 400 টু 2000, অ্যান্ড কে ইকুয়াল টু 80 গ্রামস, গণেশ সো দিজ আর দ্য ডেলি রিকোয়ারমেন্টস অফ দ্য ভিটামিনস, অল অফ ইউ মেনটেন ইট, না কে কে মেনটেন করে এটা, যদি মেনটেন করো তাহলে ইউর লাইফ প্রসেস উইল বি মেনটেন ইন ফিউচার, আগামী দিনে অনেক ডিজিজ, সবচেয়ে বড় ডিজিজ অ্যালং উইথ দর এজ, বুঝেছো প্রীতি, প্রীতি মোটেই কথা শুনে না যত ভালো বলি। নেক্সট ভিটামিন এ, ভিটামিনস আর দ্য অল আর কন্টেন কার্বন হাইড্রোজেন অ্যান্ড অক্সিজেন, অ্যান্ড ক্যান অলসো কন্টেন সাম নাইট্রোজেন অ্যান্ড সালফার, অ্যান্ড ইচ হ্যাভ এ ইউনিক কেমিক্যাল স্ট্রাকচার, অ্যান্ড আর ইচ এজ এ সিঙ্গুলার ইউনিট, অ্যান্ড পারফর্ম এ নিউমেরাস এসেন্সিয়াল ফাংশন, সাম অফ দ্য মোর দেন রোলস অফ দ্য মেটাবলিজম, মেটাবলিজমের জন্য তো এসেন্সিয়াল, ফর অ্যাক্টস এজ এ কোএনজাইমস, অ্যান্ড হোয়াই দে আর গুড ফর আস, অ্যান্ড গ্রেটার নিড ফর দ্য ওটস ইন দ্য এনভায়রনমেন্ট, এই যে এখনকার এনভায়রনমেন্ট পলিউটেড এনভায়রনমেন্ট, এই মুহূর্তে একটু বেটার আছে, বাট জেনারেলি একবারে দিল্লি কিছুদিন আগে করোনার আগে দেখবে দিল্লিতে এত পলিউশন হচ্ছিল যে মানে সরকার বিরাট চিন্তায় পড়ে গেছিলো অ্যাট দ্যাট কন্ডিশন। এই ওটস এনভায়রনমেন্ট থেকে মুক্তি পেতে গেলে এটা একটা পথ, ইম্প্রুভ ইউর ইমিউনিটি, ইমিউনিটি পাওয়ার বেটার স্পেশালি ফর দ্যাট ইট ইস ডাইরেক্টলি স্টিমুলেট অন দ্য বি লিম্ফোসাইট অ্যান্ড টি লিম্ফোসাইট টু ইনক্রিজ দ্য হিউমারাল ইমিউনিটি অ্যাজ ওয়েল অ্যাজ দ্য সেল মিডিয়েটেড ইমিউনিটি দ্যাট ক্যান বি হেল্প বাই দ্য ভিটামিনস, অ্যান্ড অলসো প্রিভেন্ট দ্য ইলনেস উইথ ভেরি ভেরি নানা রকম ডিজিজ লেটার অন, অ্যান্ড স্লো ইজ স্লো আর দ্য এজিং, যেটা বারবার বলছি দ্য স্লো আর দ্য এজিং প্রসেস, এজ তোমার বেড়েই চলবে, এজটা আটকানো যাবে না কিন্তু দেখতে একই রকম লাগবে, 16 বছরই মতো লাগবে, 16 ইয়ার্স এজ, ঠিক আছে সৌরভ, বুঝতে পারলে কি কেসটা, হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, তাহলে মেনটেন করো এটা, হ্যাঁ স্যার, বেশি রোল এগ রোল চাউমিন প্রীতি খেয়ে খেয়ে না মোটা হয়ে এইসব খাবে, প্রতিদিন যদি ফ্রুটস খাও শুধু ফ্রুটস খাও সবসময় প্রীতি যেমন ছিল তেমনিই থাকবে, এটা প্রীতি নয় সবাই থাকবে, প্রীতিকে বলা হচ্ছে কারণ ও মেনটেন করে না, তাই তো প্রীতি আছে না নেই, নেক্সট স্লোয়ার দ্য এজ, দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট, সবাই থাকতে চায় না কে, আরে 500 টাকা দিয়ে অ্যান্টি এজিং ক্রিম ইউজ করে কে আছে, এটার দাম তার থেকে এটা বেটার নয় কি, 500 টাকা সবাই বাড়ির লোক খাওয়া, ওর মধ্যে কিছুই থাকে না, একটা থাকে কিয়াসের যে অ্যান্টি এজিং ক্রিম কি দিয়ে তৈরি জানো, কেউ জানে না, আর মেন কম্পোনেন্ট হচ্ছে জুস অফ কিউকাম্বার, শশা মেখে থাকলেও একই ব্যাপার হবে, ওই জন্য শশার দাম ডেলি ডেলি বাড়ছে, শশা আগে কেউ খেতোই না আমরা তো ফেলে দিতাম, এখন ডায়াবেটিসের জন্য আর এই প্রবলেমের জন্য শশার এত চাহিদা, কিউকাম্বার ওকে, যদি এমনি বলে যে না ফেয়ারনেস দেখতে তারপরে এজ কম, তাহলে এমনিতেই যত পয়সা লোক দিয়ে দিবে এখনকার মানুষের যা মেন্টালিটি, কিন্তু একটু যদি ভিটামিন খেতে বলি খাবেন না, আর একটা ব্যাটার সোশ্যাল ফ্যাক্টর আছে, দিজ আর দ্য প্রো ভিটামিনস কনভার্টেড টু অ্যাক্টিভ ভিটামিনস, প্রো ভিটামিনস দ্য সাবস্টেন্স ইন দ্য ফুডস দ্যাট আর নট ডাইরেক্টলি আনস্টেবল বাই দ্য বডি, ওকে সো কনভার্টেড টু দ্য অ্যাক্টিভ ফর্ম ওয়ান্স ইট ইজ অ্যাবজর্ব, সো ইট ইজ এ ভেরি ইম্পর্টেন্ট পার্ট, হোয়েন ইউ ক্যান দিস ডাইরেক্ট ভিটামিন ফ্রম দ্য ফ্রুটস দ্যাট উইল বি নট হেল্পফুল ফর ইয়ার বডি, ইট উইল বি দ্যাট ইজ কল দ্য প্রো ভিটামিনস দ্যাট আফটার দ্য কনভার্সেশন অফ দ্য বডি দ্যাট উইল বি ফর্মেস দ্য অ্যাক্টিভ ভিটামিনস, ফর এক্সাম্পল বিটা ক্যারোটিন হুইচ ইজ প্রেজেন্ট ইন দ্য ক্যারোটস বাট অ্যাকচুয়াল ভিটামিন ইজ দ্য ভিটামিন এ, দিস বিটা ক্যারোটিন আফটার দ্য কনভার্সেশন অফ দ্য বডি দ্যাট কনভার্টেড ইন টু এ ভিটামিন এ দ্যাট ইজ কল দ্য প্রো ভিটামিনস, অ্যান্ড প্রি ফর্মড ভিটামিনস ভিটামিন ইন দ্য ফুড ইন দেয়ার অ্যাক্টিভ ফর্মস অ্যান্ড ডু নট নিড টু বি এ কনভার্টেড দিস ইজ কল প্রি ফর্ম ভিটামিন, যা যে ভিটামিনের কোনো রকম আর চেঞ্জ দরকার নেই ডাইরেক্টলি অ্যাকশন করে দ্যাট ইজ কল প্রি ফর্ম ভিটামিনস, ওয়ান ইজ দ্য প্রো ভিটামিনস অ্যান্ড দ্য
pre-form vitamins. Classification of vitamin already discussed. These are the classification of vitamins in your Suttanarayan, and these are the solubility of the vitamins. Solubility, water soluble, fat soluble, absorption simply along with the lipids, because it is a water soluble vitamin. Storage, it again I mean repeat korchi karon because different way. Storage, no storage, stored in the livers, excretion, excreted, not excreted, excreted intake, non-toxic, it is toxic if it is hypervitaminosis. Deficiency manifested rapidly and manifested slowly. Treatment, regular dietary supply and singular large amount. What are the basic function? Very simple, Jyoti, you can and I can remember, you can remember it. Antioxidant, basically to prevent the oxidation every day in your trace condition and your daily polluted air due to some oxidation occurred in your cell. If it is occurred in the lung cell, in lungs will be damaged. If it will be occurred in the heart, heart will be damaged, ischemic heart disease or hypertension or angina pectoris, that will become our diabetes and cancer, all types of disease due to the oxidation. This oxidation can be prevented by the antioxidant. So one vitamin, vitamin C and vitamin E and beta carotene, bolam, vitamin A already discussed. So these are the three vitamins you can use it for the antioxidant activity. Nowadays one oil which are used as antioxidant and that can be prevent the oxidation. That's why all the unsaturated fatty acid or simply known as the polyunsaturated fatty acid or simply known as the PUFA, polyunsaturated fatty acid. This polyunsaturated fatty acid which inhibit the oxidation, actually unsaturation, that will be oxidized this unsaturated portion of the lipid or oils. So your cell will not damage due to the oxidation or free radicals. Actually free radical is much more active reactive than the any other radicals, or it is called the ROS, or reactive oxygen species, reactive nitrogen species. So these are very very reactive than the normal radicals. So that radicals which is prevented by the antioxidant or by use some polyunsaturated fatty acid like omega 3 fatty acid or omega 6 fatty acid and omega 9 fatty acid, that theke sobche better hoche omega 3 fatty acid. If you take every day omega 3 fatty acid or you take the polyunsaturated fatty acid of oil like sunflower, sun drops, this type of oils, but it is present or not, that will be I did not identify it, but generally they claim that, or if as per their claim, if it, the oil is polyunsaturated, if we test it, it test kora jay, it is polyunsaturated or not, seta test kora jabe, but jodi polyunsaturated, that will be helpful your lives also. That is, it acts as a antioxidant. Another is a blood clotting or the red blood cell synthesis, like folate, vitamin 6, vitamin B12, vitamin K. Vitamin K, all of you know it, it is anti coagulant. Taito, vitamin B12, cyanocobalamin, vitamin B12. For cyanocobalamins, for the synthesis of hemoglobin, bone and health. Bone health, that's why vitamin A, vitamin C, vitamin D and vitamin K. Vitamin, vitamin A, D is very essential. So, you know, AD, at oil power, cheta di malish kora hoy, athoba AD, khawano hoy, IU in energy production, basically vitamin B complex, biotin, niacin, pantothenic acid, riboflavin. Growth and reproduction, vitamin A and D. But, arekta vitamin naam likhte hai, bhule gache. এখানে লিখে নাও ভিটামিন ই ইন কেস অফ সামটাইমস সাম ফিমেলস পার্সন আর ইম্পর্টেন্সি লাইক ধরো স্টেরিলিটি প্রবলেম, তো সেই ক্ষেত্রে আমি আমি কেন অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। ভিটামিন এ ডি ছাড়া, এ ডি এটা গ্রোথ, গ্রোথের জন্য ভিটামিন এ ডি ইজ ভেরি এসেন্সিয়াল, বাট ইন কেস অফ রিপ্রোডাকশন যদি কারো ক্ষেত্রে স্টেরিলিটি প্রবলেম হয় তাহলে ইনিশিয়ালি সি সি টেক দ্য ভিটামিন ই টোকোফেরল, বিকজ ইট ইজ এ অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন, মানে যারা বন্ধাত্ম মানে কোনো কারণে বাচ্চা কোনো কারণে কনসিভ করছে না, সেক্ষেত্রে ওয়ান অফ দ্য মেজর ফ্যাক্টর হচ্ছে এই ভিটামিন ই, কিন্তু সেই প্রবলেমটা রিমুভ করতেও পারে। আরও অন্যান্য ফ্যাক্টর হতে পারে, হরমোনাল ফ্যাক্টর, বাট সেই ফ্যাক্টরগুলো যদি না যায় সেগুলো যদি আমরা দেখি তারপরে, কিন্তু ইনিশিয়ালি ইনিশিয়াল স্টেজে ভিটামিন ই যদি বোথ দ্য পার্সন, বোথ দ্য বিশেষ করে ফিমেল পার্সন টেক দ্য ভিটামিন ই, আই থিঙ্ক মোস্ট অফ দ্য কেসে কিন্তু এরকম দেখা গিয়েছে যে দু চার বছর মধ্যে কিন্তু কনসিভ করে যাওয়ার চান্স থাকে ডিউ টু দ্য ভিটামিন টেকিং দ্য রেগুলার টেকিং অফ ভিটামিন ই। ইট ইজ এ ভেরি মানে গুড ফার্টাইল এজেন্ট, মানে যেরকম ফার্টাইল মানে উর্বর
মানে যেরকম উর্বর জায়গায় ভালো প্রোডাকশন হয় ধান চাষ করে, সেরকম ফার্টিলিটির জন্য যাদের ইনফার্টিলিটি প্রবলেম আছে সেক্ষেত্রে ভিটামিন ই ইজ ভেরি এসেন্সিয়াল। এমন ভিটামিন এ খেলে ওই জায়গাটা ফার্টাইল করে দেবেন, তার জন্য কি হলো ফার্টিলাইজেশনটা হওয়াটা অনেক বেশি ইজি হয়ে যাবে। এবং সেক্ষেত্রে নট অনলি ফার্টিলাইজ ইয়ার অর এ কনসেপ্ট অর এ প্রেগনেন্ট, বাট ইট ইজ হেল্প ফর দ্য ইন ইউর ফ্যামিলি লাইফ অ্যান্ড ইন দ্য সোশ্যাল লাইফ অলসো। কারণ একটা মেয়ে যদি না কনসিভ করে, মানে ভাব সমাজ বা আদার্স লোক বাড়ির লোকজন ভাবে যেন মেয়েটারই দোষ, অ্যাকচুয়ালি না, তার হয়তো কিছু ফিজিওলজিক্যাল বায়োকেমিক্যাল প্রবলেম রয়েছে। সেক্ষেত্রে বললাম ভিটামিন মনে রাখবে, ভিটামিন সেটা ছেলে হোক মেয়ে হোক, তোমরাও একদিন এই ম্যারেজ লাইফে যাবে, সেক্ষেত্রে যদি কখনো এইসব ফিল করো হয় ডক্টরের সঙ্গে তো কথা বলবেই অবভিয়াসলি, বাট সাইমেলটেনিয়াসলি বিফোর কনসাল্ট উইথ দ্য ডক্টরস টু টেক ভিটামিন ই ডেলি দুটো করে খেলে দ্যাট ইজ এনাফ ফর গুড ফার্টাইল ফর দ্য এন্ডোমেট্রিয়াম মায়োমেট্রিয়াম। এনা দিচ্ছে ইমিউনো ফাংশন লাইক ভিটামিন সি অ্যান্ড ডি অ্যান্ড ই, স্পেশালি দ্য ভিটামিন সি ইজ দ্য ইমিউনিটি ফার ডাইরেক্টলি স্টিমুলেট দ্য টি লিম্ফোসাইট অ্যান্ড বি লিম্ফোসাইট, প্রোটিন মেটাবলিজম অ্যান্ড দ্য সিনথেসিস দ্যাট উইল বি হেল্প ফর দ্য ফোলেট, ভিটামিন বি সিক্স, বি টুয়েলভ অ্যান্ড দ্য ভিটামিন সি। সো দিজ আর দ্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রোল অফ ভিটামিন। সো উইদাউট ভিটামিন ইউর লাইফ প্রসেস ক্যানট বি কন্টিনিউ। সো আই থিঙ্ক আজ থেকে ইউ প্রমিস ইট যে ইউ টেক ভিটামিনস অ্যান্ড ইউর লাইফ অ্যান্ড ডিজিজ ইউ ক্যান প্রিভেন্ট ইট বেটার টু অ্যাভয়েড দ্য জাঙ্ক ফুড অর দ্য ফাস্ট ফুড। ওকে, ফ্যাট সলেবল ভিটামিন এ ডি ই কে। কি কন্টিনিউ করবো? হ্যালো, হ্যাঁ স্যার, কোনো কোয়েশ্চেন? এনি কোয়েশ্চেন না, ফাস্ট হয়ে যাচ্ছে, কি হোয়াট ইজ দ্য প্রবলেম? বুঝতে পারছো তোমরা? ইয়েস স্যার। সুস্মিতা? হ্যাঁ স্যার বলুন। কি ইয়েস মানে কোনটা, মানে নাতে না হ্যাঁতে? না না, কন্টিনিউ করুন। কন্টিনিউ করব, ভালো লাগছে? তোমার ভিটামিন তো পড়ি দিয়েছে নাকি? হ্যাঁ পড়ি দিয়েছিল স্যার। হ্যাঁ স্যার পড়ি দিয়েছে, কিন্তু এই হয়ে পড়ায়নি আর কি। এভাবে সে তো মানুষ টু মানে ম্যান টু ম্যান ভ্যারি করবে, টিচার টু টিচার ভ্যারি করবে, সবসময় কি একই রকম হবে নাকি? কিন্তু ওটা যেটা পড়িয়েছে তোমার ক্লাসের জন্য ওটা ভালো, কিন্তু এটা তোমার হেলথের জন্য ভালো, এটা তোমার বেটার কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো, এটা অল ওভার ভিটামিন জানার জন্য ভালো। দিয়ে দেবেন স্যার? হ্যাঁ এই নোটটা স্যার দিয়ে দেবেন। না ভিটামিনটা দিয়ে দেবো, কোনটা দেবো? এই মানে ভিটামিনটা যে নোটটা দিয়ে দেবেন। নোটটা দেবো না, ভিটামিন ভিটামিন সিটা সাপ্লাই করে দেবো। হ্যাঁ স্যার ভিটামিন সি এখন সাপ্লাই করলে তো ভালোই হয়, পাওয়া যাচ্ছে না তো? না না এখন পাওয়া যাচ্ছে, এখন যাচ্ছে আবার, তো মাঝখানটা তো খুব ক্রাইসিস হয়েছে। মাঝখানে খুব ক্রাইসিস ছিল। ও একটা কোম্পানি লিমসি ভালো, অনেক কম দাম ভালো, আর একটা কোম্পানি আমি তো মাঝে মানে তখন 20 টাকা ছিল দাম, এখনো 20-22 টাকা দাম, কিন্তু একটা কোম্পানি তারপরে 70-80 যা খুশি দাম মানে বের করে দিয়ে। ঠিক আছে, লেট ক্যান কন্টিনিউ। ওকে, হুম হ্যাঁ স্যার, ভালো লাগছে? জানি না, হ্যাঁ ভালো, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। দেখো সবচেয়ে ভালো লাগার ব্যাপারটা এটাই বোঝাতে চেষ্টা করছি, পড়লে সবাই বুঝতে পারে, এমন কিছু কঠিন জিনিস এর মধ্যে নেই, কিন্তু কতটা নিতে হবে সেই ইম্পর্টেন্সটা নেওয়ার জন্য তোমাকে আমি বারবার হিট হ্যামার করার চেষ্টা করছি। সেই জন্য প্রেজেন্টেশনটা দেখো মানে খুব ওয়েল প্রেজেন্টেড, মানে খুব ভালো, আমার তো ভালো লাগছে দেখতে। দো ফ্যাট সলেবল ভিটামিনস এ ডি ই কে, একসঙ্গে আমি দুটো কিন্তু পিপিটি একসঙ্গে দুটো পড়াচ্ছি, যদি প্রবলেম হয় আমাকে বলবে। হ্যাঁ এ ডি ই কে ফ্যাট সলেবল, যেটা যেটা ভালো সেটা, আর আমি আর পাঞ্চ করার সময় পাইনি। সো দে আর এ ডি ই কে soluble in the lipids but not in the aqueous solution, এই চারটা ভিটামিন সম্বন্ধে একটু কেয়ার থাকতে হবে, প্রিকশন বা রেস্ট্রিকশন রয়েছে, আদারওয়াইজ সি বি সি পি এর ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই, এটাতে বেটার নেই। ওকে, এইগুলো তোমাদের কাছে একটু টাফ, কি বলো বাবা?
So vitamin A is a group of unsaturated nutrient organic compound, okay? And that includes retinol. There is a this vitamin A and a chemical name retinol, but in the different form retinol, retinal, retinoic acid, three forms, and which is very essential for the eye function. And several pro vitamins A like carotenoids or vitamin carots or beta carotene, which is present in the carrots, it is most important. Its active form is present only the animal tissue, okay? But daily requirements around 600 mcg, both men as well as the women. And pregnancy and lactation is 950 mcg. In case of pregnancy and lactation, this vitamin, food, nutrient, minerals is much more high than the normal women's or females candidate. In case of infant, 350 mcg. In case of children, 600 mcg. So you can continue this time, you can maintain this concentration level. And this is the structure of retinol, actually OH, aldehyde, and structure is the same, all are the same. Only difference in the CH2OH, that is retinol, the oil, then OH, retinol, retinal, and that means aldehyde and retinoic acid, COOH. And this is the structure of beta carotene. After the beta, you take the beta carotene, it is a pro vitamins. After metabolism, it will be cut this portion and ultimately all converted to retinol, two retinol. Actually, one beta carotene equal to two retinol. Okay, understand? Reti, vitamin A, two, three forms. Actually, different form is in the different area. Retinol, retinal, structure are the same, only you can remember it. It's a very simple structure. Just taken into CH3 and double bond, four-chanted double bond, then CH2OH, CHO, and COOH. Okay, and this is the structure of beta carotenoid. It is a pro vitamins. When you cut this chapter, for a ketadilla, they call duto hoja, duto retinol will be two retinol will be formed. So, secretary better that vitamin A naki, carrot kaonic better. You know, one carrot, one beta carotene contain two retinol. Okay, understand. Next, go to the next slide. Yes, sir. Okay. ছবিটা কোথায় গেল? আচ্ছা এগুলো অনেক বেশি তোমাদের আছে, তোমাদের জন্য এলো এখানে বোঝানো যাবে, কিন্তু তোমাদের দরকার নেই। কি করব? ফাংশনটা দেখিয়ে দিই। জাস্ট ফাংশনগুলো মনে রাখো। দেখো ভিটামিন এ প্লে এ মেজর রোল অফ দ্য ভ্যারাইটি অফ ফাংশন থ্রু দ্য বডি লাইক ভিশন। ভিশনের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, লাইট ব্লাইন্ডনেস অ্যান্ড জেরপ্থ্যালমিয়া, কালার ব্লাইন্ডনেস ডিউ টু দিস ভিটামিন। অ্যাকচুয়ালি ওয়ান রডপসিন কোন সেল অ্যান্ড রড সেল, পরে দেখাচ্ছি। অ্যান্ড অ্যানাদার যে জিন ট্রান্সক্রিপশন, ইমিউনো ফাংশন, এমব্রানিক ডেভেলপমেন্ট অফ রিপ্রোডাকশন, বোন মেটাবলিজম, হিম্যাপটোপয়েসিস, স্কিন সেলুলার ডেথ অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাক্টিভিটি। আই থিঙ্ক মোস্ট অফ দ্য কেসেস আই ডিসকাস উইথ ইউ। ওকে, সো নেক্সট, এখনো আসছে না যাচ্ছে এরা, ভিটামিন একটাই পড়াবে, নেক্সট পরের দিন অন্য পড়াবো। তো দিস ইজ দ্য ভিটামিন ক্যারোটিন এ, বিটা ক্যারোটিন ইজ কনভার্টেড ইন দ্য লিভার এনজাইম ভিটামিন এ, রেটিনল, দেখো রেটিনল, এই যে বললাম বিটা ক্যারোটিন ইজ কাট দিস পোর্শন, দ্যাট উইল বি রেটিনল। ওকে ভগবান, সো ভিটামিন এ ইজ এ ফ্যামিলি অফ ফ্যাট সলুবল রেটিনয়েডস, রেটিনল, রেটিনাল অ্যান্ড রেটিনয়িক অ্যাসিড। রেটিনল হুইচ কনভার্টেড টু রেটিনাল অ্যান্ড রেটিনয়িক অ্যাসিড, অ্যান্ড রেটিনল হুইচ ইজ প্রেজেন্ট ইন দ্য অ্যানিমাল ফুডস, স্টোর ইন দ্য বডি অ্যান্ড ফাংশন ফর দ্য রিপ্রোডাকশন। সো রেটিনল ইজ ইম্পর্টেন্ট ফর দ্য রিপ্রোডাকশন, বাট রেটিনাল ফুড ইন দ্য প্ল্যান্টস, ওটা কিন্তু অ্যানিমাল, বি কেয়ারফুল। ফলে আমরা শুধু ভিটামিন এ খেলেই যে হয়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই, কোন ফর্মে রয়েছে দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। তো ফাউন্ড ইন দ্য প্ল্যান্টস রেটিনাল হুইচ ইজ এসেন্সিয়াল, রেটিনল কিন্তু কোনো ফাংশন নেই ভিশানের ক্ষেত্রে, ভিশান অ্যান্ড রেটিনোইক অ্যাসিড রেগুলেট দ্য গ্রোথ, রেটিনোইক অ্যাসিড দ্য সেম ফাংশন, স্পেশালি দ্য রেটিনল অ্যান্ড রেটিনোইক অ্যাসিড আর দ্য সেম ফাংশন, বাট রেটিনল ইজ দ্য ডিফারেন্ট ফাংশন অনলি। ওকে, সো বিটা ক্যারোটিন দেখো ইন কেস অফ রিপ্রোডাকশন, ওর মহাসমস্যা
only I discuss with the vitamin E. Okay, vitamin E or other sperms, the pore form vitamin E in the retinal ester, retinol, retinoic acid, source vitamin foods, okay, or the, this is the pro vitamin because the precursors carotid or beta carotene which is converted or alpha beta carotene or lycopene, lycopene dekhbe medicine er dharmodhe thake lycopene and source is the plant product. Chief function vision maintenance the bole dichi, antioxidant activity, retinol which is main function in the eye, cancer cure and prevention, skin, eye, genital glands, and provitamin changes in the to co vitamin A vitamins in the liver, source liver, egg yolks, dietary source provitamins, carrots and peppers, spinach and yellow fruits. So direct source hocche liver mane jekhan theke kono ar rokom change hoy na dare mane pre form vitamin seta, that is for liver, egg yolk, ডায়েটারি প্রোডাক্ট। সেক্ষেত্রে দেখবে আমরা যখন সবগুলো আলোচনা করবো দেখবে একটাই কম্পোনেন্ট মিশে যাচ্ছে, একটা হচ্ছে মিল্ক অ্যান্ড এগ, বেসিক্যালি দ্য মিল্ক কন্টেন্ট অল দ্য ভিটামিনস, সেই জন্য মিল্ক খেলে, এই জন্য বাচ্চাদের ক্ষেত্রে দেখো একটা প্রিডমিনেন্ট আপ টু সিক্স মান্থ ইনফ্যান্ট বাচ্চাদের শুধুমাত্র মিল্ক হচ্ছে ওয়ান অফ দ্য ফুড যেটা খেয়ে সার্ভাইভ করতে পারে, অথবা মিল্ক সারা জীবন খেলেও যেটা অন্য কোনো আর ফুডের কোনো দরকার হয় না, ওকে, কিন্তু খেতে চায় না। ভিটামিন এ সোর্স রেটিনল সর ফর্টিফাইড মিল্ক বাটার, এটা পরের দিন আমাকে বলবে ফর্টিফাইড মিল্ক কি, প্রীতি বলবে ফর্টিফাইড মিল্ক বাটার, চিজ, ক্রিম, ফর্টিফাইড মার্জারিন, মার্গারিন, এগস অ্যান্ড লিভার্স, এই ফর্টিফাইড জিনিসটা কি। নেক্সট ক্যারাটিনয়েডস আর পিগমেন্ট মলিকুল ফর দ্য প্ল্যান্টস অ্যান্ড হোয়াট গিভস দ্য ইন্টেন্স অর্গান অ্যান্ড ইয়েলো অর ইভেন রেড কালার টু এ দ্য ভ্যারাইটি অফ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস অ্যান্ড ক্যারাটিনয়েডস আর দ্য অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি, আলফা ক্যারোটিন, বিটা ক্যারোটিন অ্যান্ড লাইকোপিন। বিটা ক্যারোটিন ইট ইজ হিউম্যান বডি টু ফাংশন অফ দ্য ক্যারাটিনয়েডস, দিস টার্ন ইন টু দ্য ভিটামিন এ, 40% ফর ক্যারোটিন অ্যান্ড ইটস অ্যাক্সেজ অ্যান্টি অক্সিডেন্ট, 60% ফর দ্য ক্যারোটিনস, অরেঞ্জ, ইয়েলো, ইন কেস অফ ক্যারোট অ্যান্ড পাম্পকিন, কুমড়োর মধ্যে কিছুই নেই তা নয়, কিন্তু কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, ফলে কম দামে ভালো জিনিস ভিটামিন পাম্পকিন খেতে পারো অ্যান্ড ক্যারোটস, গাজর, কুমড়ো তো কেউ খায় না নাকি আজকাল, সবচেয়ে কম দামি জিনিস, প্রীতি তো ধারে কাছেই যায় না। ডার্ক লিফি গ্রিনস ভেজিটেবল, স্পিনাচ অ্যান্ড ব্রোকলি, ডিপ অরেঞ্জ ভেজিটেবলস, ক্যারোটস, পাম্পকিন, স্কোয়াশ, সুইট পটাটো, সুইট পটাটো মানে রাঙালু, ডিপ অরেঞ্জ ফ্রুটস লাইক অ্যাপ্রিকটস, এটা কস্টলি, অ্যান্ড ক্যান্থালোপ, অ্যাপ্রিকট ইউজ করেছে কেউ, লাইকোপিন, ইট ইজ এ ব্রাইট রেড ক্যারোট ফাইটোকেমিক্যাল অ্যান্ড টমাটোস আর ভেরি পারফেক্ট ফর দ্য এক্সাম্পল, লাইকোপিনের মধ্যে টমাটোর মধ্যে ভীষণ পরিমাণে লাইকোপিন থাকে, অ্যান্ড ওয়াটারমেলন মানে তরমুজ অ্যান্ড পাপায়াজ, গুয়াভা, পিঙ্ক গ্রেপস ফ্রুটস, ওকে, দিস টাইপ অফ, অ্যান্ড অলসো ইন দ্য অ্যাসপারাগাস অ্যান্ড দ্য ব্রাউন বিনস অ্যান্ড স্পালসেস, অল আর কন্টেন্ট লাইকোপেন্স, ভিটামিন এ ডেফিসিয়েন্সি, ওয়ান ইজ দ্য নাইট ব্লাইন্ডনেস, রাতকানা, জেরোসিপ, জেরোসিপ মানে কর্নিয়া, কর্নিয়াতে যদি কোনোরকমভাবে থিকেনিং হয়ে যায় দ্যাট ইজ বিট অফ স্পট, ওয়ান ইজ অ্যানাদার স্পট, অ্যান্ড ক্যারাটোমালেসিয়া, জেরোপথেলমিয়া, হাইপার ক্যারোটিসিস অ্যান্ড ইম্পেয়ার অফ দ্য ইমিউনিটি, দ্যাট ইজ ডেফিসিয়েন্সি অফ ভিটামিন এ, সো ইউ কন্টিনিউ দ্য ভিটামিন এ ডেফিসিয়েন্সি, দ্য দিস ইজ দ্য ক্যারাটিনাইজেশন অফ ভিটামিন, দেখো স্কিনটা কীরকম রাফ হয়ে যাবে, ভিটামিন এ ডেফিসিয়েন্সি সিমটম ডিউ টু ক্যারাটিনাইজেশন মানে ক্যারাটিন will be less, so their skin will be rough, and the acute toxicity of the vitamin symptom like blood vision মানে ওই কম্পানি আগের দিন বলেছিলাম না অ্যামোনিয়ার ক্ষেত্রে ব্লাডিং অফ ভিশন, নসিয়া, ভোমিটিং, ভার্টিগো মানে মাথা ঘুরবে, ইনক্রিজ ইন দ্য প্রেশার ইনসাইড দ্য স্কাল অ্যান্ড মিমিক্স দ্য ব্রেন টিউমার্স অ্যান্ড দ্য হেডেক্স অ্যাজ পার দ্য জার্নাল, অ্যান্ড দ্য টক্সিক ক্রনিক টক্সিসিটি সিমটম ইনক্রিজ দ্য অ্যাক্টিভিটি অফ দ্য অস্টিওক্লাস্ট কজিং দ্য ইন্ডিউসড বাই দ্য বোন ডেন্সিটি অ্যান্ড লিভার অ্যাবনর্মালিটি, ব্রাথ অ্যান্ড ইভেন দ্য বার্থ ডিফেক্ট অলসো, সো দিজ আর দ্য প্রিপারেশন অ্যান্ড দ্য অ্যাসে অফ ভিটামিন, এটা তোমাদের দরকার নেই, কিন্তু তোমাদের একটা জিনিস দেখালে ভালো হতো যে হোয়াট ইজ হাউ টু ফর মানে ব্লাইন্ডনেস অ্যান্ড কালার ব্লাইন্ডনেস, জেরপথেলমিয়া কীভাবে কাজ করে, ওয়ান ইজ দ্য কোন সেল অ্যান্ড দ্য রড সেল, দ্যাট ইস 25,000 রড সেল অ্যান্ড কোন সেল, ওই যে ওয়ান প্রোডিউস দ্য রডপসিন, দ্য রোকোন সেল প্রডিউস রড সেল প্রডিউস রডিসিন ইজ এ হরমোন দ্যাট উইল বি হেল্প ফর দ্য কালার ব্লাইন্ডনেস, এখানে পিপিটিতে নেই যে থাকে, পরের দিন আমি দেখিয়ে দেবো যে হাউ টু
produce color blindness and how to produce the blindness. Okay, in case of vitamin, I think the time is over. So thank you very much for joining this early morning of the session. If you like it, please like me, or if you any question, please comment in my YouTube channel box. Okay, thank you very much. Thank you once again. Please, any question, please ask me. Hello, any question? No, sir. Question? No, sir.